Привет всем! Сегодня буду приготовить кисло-сладкие куриные крылышки. Hello everyone! How to cook sweet and sour chicken wings fried. সকলকে আমার সালাম ও শুভেচ্ছা। আজ আমি রান্না করে দেখাবো টক মিষ্টি চিকেন ওয়েন্স ফ্রাইড। দেখতে থাকুন। Куриные крылышки, chicken wings. Добавляю приправу для курицы, черный перец, соль и красный перец. Add chicken masala, black pepper, salt and red chili. Marinate for 1 hour. добавляю lemon. Add a lemon. এখানে দিয়ে দিলাম চিকেন মশলা, কালো মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, লবণ ও লেবু দিয়ে দিলাম এখানে। Is this মুকো ফ্লাওয়ার, ময়দা নিয়ে নিলাম এখানে। добавляю черный перец, приправа для курицы и соль. Add black pepper, chicken masala, salt. Maybe add red chili. দিয়ে দিয়েছি কালো মরিচের গুঁড়ো, চিকেন মশলা, লবণ এবং এখানে দিতে পারেন লাল মরিচের গুঁড়ো। ক্রিলসকে মারিনেবল 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা অল্প সময় রাখতে পারেন। Теперь здесь добавляю муку из приправой. Add flour with masala. এখন ওই মশলা মাখানো ময়দাগুলো এখানে দিয়ে দিলাম এবং ভালোভাবে মিশিয়ে নেব, তারপরে ভেজে নেব। জিরা মশলা, অ্যাড অয়েল, পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিলাম চিকেনগুলো ভাজার জন্য। আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এখনই। নোটিফিকেশন বেলটিকে ক্লিক করে রাখবেন। Куриные крылышки буду жарить примерно 10 минут. Chicken wings fry for 10 minutes. 10 মিনিটের মতো চিকেন ওয়েন্সগুলো খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হওয়ার শেষের পথে ঠিক এইভাবে উঁচু করে রাখতে হবে, তবে কয়েক সেকেন্ড ধরে রেখে আবার তেলে ছেড়ে দিতে হবে, তাহলে মচমচে হবে। তেলে ছেড়ে দেওয়ার পর আরও 2 মিনিটের মতো এইভাবে ভেজে নিতে হবে। Теперь добавляю томатную пасту. Add tomato paste. দিয়ে দিলাম টমেটো পেস্ট। оливковое масло можно добавить воду или лимонный сок. Add olive oil. добавляю сахар. Add sugar. এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। можно вместо сахара добавить мед. Maybe without sugar. Maybe add honey. চিনির পরিবর্তে আপনারা মধু দিতে পারেন। এখানে অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছে, আপনারা তেলের পরিবর্তে লেবুর রস কিংবা পানি দিতে পারেন অল্প, এবং কয়েক মিনিট এভাবে ভেজে নিয়ে নেব। কুক ফর some minutes. Примерно несколько минут буду жарить, потом добавлю куриные крылышки. Теперь здесь добавляю куриные крылышки и буду жарить несколько минут. Add chicken wings and fry for some minutes. এখন এখানে দিয়ে দিলাম চিকেন ওয়েন্সগুলো এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব কয়েক মিনিট। Теперь добавляю жареный кунжут. Add
সেসাম, এখানে দিয়ে দিলাম তিলের বিচি এবং ভালোভাবে মিশিয়ে নিব। Спасибо за просмотр, спасибо за внимание, подписывайтесь на мой канал. Thank you so much for watching my channel. Please subscribe, like and share. See you again. সকলকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে।